মশিউর রহমান নাহিন, নাফিসা শামীম, মেহতাজ মুজফর লিপসি, ফারিয়া নরিন। তো এখন প্রথম গুরজুরি আজকাল একটি আমরা জানি যে বাংলাদেশে আসলে অয়েল রিজার্ভ নেই, কিন্তু আমরা এই ফিল্ডে আসার পর একটি বিশেষ রিজার্ভ পেয়েছি আমার মনে হয়, এবং এতে কারো কোনো সন্দেহ নেই এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী 50 বছর না তারও চেয়ে বেশি সময় ধরে এটা আমাদেরকে আর কি তেলের সরবরাহ দিতে পারে আর কি এই রিজার্ভ, এবং এটা প্রুফ।